বন্ধুরা, আমার কাছে এই মুহূর্তে যে ন্যাসাল স্প্রেটি দেখতে পাচ্ছেন এর নাম ফ্রি এয়ার ন্যাসাল স্প্রে। এটি অ্যালকেম ল্যাবরেটরিজ লিমিটেড তৈরি করে থাকে। এর মধ্যে যে কম্পোজিশান থাকে তা হলো ফ্লোটিকাসন প্রপিওনেট 27.5 মিলিগ্রাম। এর বর্তমান বাজার মূল্য রয়েছে 462 টাকা। এই ন্যাসাল স্প্রেটি একটি স্টেরয়েড ন্যাসাল স্প্রে। এটি রাইনাইটিস অর্থাৎ নাক বন্ধ হয়ে যাওয়া এর লক্ষণগুলি যেমন নাক দিয়ে জল পড়া, হাঁচি, সাইনাসের অস্বস্তি থেকে এটি মুক্তি দিতে সাহায্য করে। এটি প্রদাহ এবং অ্যালার্জির কারণে হতে পারে এমন কিছু রাসায়নিক পদার্থ